গান স্যালিউট। এরকমটা হয়তো না হলেও পারত, জীবনটা অন্যরকম হলেও হতে পারত। একটা ঘর, একটা সংসার, একটা সন্তান, আর তুমি। একটা সাজানো সংসার আমি ভীষণ চেয়েছিলাম জানো। সেই পড়ন্ত বিকেলে দিঘির জলে পা ডুবিয়ে তোমাকে যে স্বপ্নের কথাগুলো বলতাম, সেগুলো স্বপ্নই রয়ে গেল। যে মাঠটাতে ফুটবল খেলার জন্য তুমি আমার সঙ্গে দেখা করতে দেরি করে আসতে, সেগুলো সব আজও একই আছে। মাঝখানে শুধু 4টে মাস। আজ সেই মাঠেই রাখা তোমার ফুলে ঢাকা কফিন বক্স। ফুলগুলো থেকে ঠিক তোমার গায়ের গন্ধ ভেসে আসছে। ধূপগুলো তখনও তরতাজা ভাবে জ্বলছে। একটা অ্যাপ্লিকেশন, একটা জয়েনিং লেটার, আর একটা খুশির চিৎকার, আমি পেরেছি। 3টে বোন, ওদের বিয়ে, অসুস্থ বাবা মার চিকিৎসা, আর শতকোটি ভারতবাসীর ক্লোরোফিল হয়ে ওঠার আনন্দে সেদিন নিমেষে আমাকে বিদায় জানাতে তুমি একবারও ভাবনি। এটাই তো তুমি ছিলে। হ্যাঁ, তুমি বীরই ছিলে বটে। আজ সেই মাঠে, যেই মাঠে তোমার পায়ে ফুটবলেরা রূপকথার গল্পে মাখতো, আজ সেই মাঠেই গান স্যালিউট। তোমার ভুলে যাওয়া বন্ধু থেকে নিন্দুকেরা আজ সবাই এসেছে, হাতে একটা করে তোমার প্রিয় ফুলের মালা। মৃত্যুর পর সবাই কত দাম দেয়, তাই না? আজ কত মিডিয়া এসেছে তো কভার করছে তোমার অন্তিম শোভাযাত্রা, আর আমি একটা শাড়ি, সিলিং ফ্যান আর একটা ফাঁসির চেষ্টায়। আমাদের শেষটা এভাবে না হলেও পারত, আমাদের শেষটা একটু অন্যরকম হলেও হতে পারত। তুমি বলেছিলে এবারে ফেরার সময় সবার জন্য অনেক গিফট নিয়ে আসবে। হ্যাঁ, তুমি এলে, বরং 3 দিন আগেই এলে, আর উপহারে আনলে আমার জন্য একটা ধবধবে সাদা থান। তুমি ভীষণ লাল রং ভালোবাসতে, আর আজ আমি লাল পরলেই ওরা আমাকে পাগল বলে। জানো, আজ আমি রাস্তার এদিক ওদিক সারা দিন ঘুরে বেড়াই, যে রাস্তাগুলোয় তুমি তোমার ছাপ রেখে গেছো। সেখানে গিয়ে খুঁজি তোমায়, আর ওই মাঠটায় বসলেই তোমার গলায় গোল শব্দটা শুনতে পাই। জানো, আজ ওরা আমাকে মাথা খারাপ বলে। একটা সৈনিকের স্ত্রীকে ওরা মাথা খারাপ বানিয়ে ছেড়ে দিল, যারা তোমার শেষ বেলায় তোমাকে ফুলের মালা পরিয়েছিল। আজও আমি রাতের অন্ধকারে চোখ বন্ধ করলেই শুনতে পাই একটাই আওয়াজ, একটাই আর্তনাদ, একটাই বিপন্ন কণ্ঠের প্রতিধ্বনি, আমাকে বাঁচতে দাও। আর তারপর বদ্ধ দরজা, এক মুঠো ঘুমের ওষুধ, আর সবটা অন্ধকার। আমাদের রূপকথার গল্পে আরো কয়েকটা পাতা বেশি হলেও পারত। শুধু সৈনিকতার পরিবারের জীবনে এই হয়তো, পারত, এই শব্দগুলো থাকতে না। বলা ভালো, থাকতে নেই।